আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা যখনই আপনাদের মোবাইলে দেখবেন কেউ কল করছে তখন দেখবেন আপনাদের মোবাইলে কিন্তু আপনাদের সাউন্ড হচ্ছে না, বা আপনারা যখন এরকমভাবে সাউন্ড বাড়াচ্ছেন তারপরেও কিন্তু আপনাদের সাউন্ড কিন্তু এখানে দেখাচ্ছে না। যেরকম আমি এখানে দেখতে পারবেন এই থ্রি ডট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে আমি সাউন্ডটি বাড়িয়ে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি ভলিউম বাড়াচ্ছি, বাড়ানোর পর এখান থেকে দেখতে পারবেন আমার যত সাউন্ড রয়েছে এগুলো কিন্তু আমি বাড়িয়ে নিচ্ছি। বাড়ানোর পরেও কিন্তু আমার কিন্তু এখানে হচ্ছে না, বা রিং ভলিউম যেটা রয়েছে এটাও কিন্তু হচ্ছে না। এখানে আমি দেখতে পারবেন এটা কিন্তু আমি ভাইব্রেশন করলাম। এবার আপনারা এখান থেকে ভাইব্রেশন করতে পারেন, বা এখান থেকে যদি সাইলেন্ট থাকে তাহলে সাইলেন্টটি এরকমভাবে অফ করে দিন। যদি এরকমভাবে হয়ে থাকে তাহলে দেখবেন ভলিউম ফুল আছে, তারপরেও কিন্তু আপনাদের এটা হচ্ছে না। তাহলে আপনি কি করবেন, মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে সেটিংসে চলে যান। সেটিংসে যাওয়ার পর একটু উপরের দিকে তুলুন, উপরের দিকে তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এই অপশনে ক্লিক করে দিন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে চেক করে নিন যে আপনাদের সাউন্ডগুলি ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে এগুলো বাড়িয়ে নিন, তাহলে আপনাদের যেই সাউন্ড রয়েছে আপনাদের সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আরেকটি জিনিস দেখুন, এখানে আপনাদের সিম অন রিংটোন বা আপনাদের এখানে ফোন রিংটোন এই অপশনে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে আপনাদের এখানে দেখে নিন যে আপনাদের এখানে আসলেই কি আপনাদের এখানে নন সিলেক্ট আছে কিনা। যদি নন থাকে তাহলে দেখবেন আপনাদের কোনো প্রকার কিন্তু রিংটোন বাজবে না। তার জন্য আপনাদের রিংটোন যে কোনো একটি সেট করতে হবে। যেহেতু আমি এখানে একটি রিংটোন সেট করে নিয়েছি, এরকমভাবে রিংটোন কিন্তু বাজবে। এরপরেও যদি না হয় তাহলে আরেকবার চেক করে নিন। এখান থেকে আপনার একবার স্ক্রল ডাউন করুন, করার পর এখান থেকে আপনার চেক করুন যে আপনার মোবাইল যদি এরকমভাবে সাইলেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের হবে না, এখানে সাইলেন্ট অফ করতে হবে। তাহলে এটা হয়ে যাবে। আরেকটা অপশন পেয়ে যাবেন এখানে ডু নট ডিস্টার্ব, এটা যদি অন থাকে তাহলে এটাকেও অফ করে দিন। আর এটা যদি না খুঁজে পান তাহলে কি করবেন, মোবাইলের যে সেটিংসের আপনাদের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের মধ্যে চলে যান, যাওয়ার পর এখান থেকে কি করুন, ব্যাক করে দিন। বা এখান থেকে আপনারা দেখবেন এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস এই অপশনে চলে যান। এখানে এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে যান, যাওয়ার পর এখানে ডু নট ডিস্টার্ব এটা যদি আপনাদের চালু থাকে, এখান থেকে যদি এরকম চালু থাকে তাহলে এটাকে অফ করে দিন। কারণ আপনাদের যখনই কেউ কল দেবে তখন দেখতে পারবেন আপনাদের এখানে সেই রিংটোনটি কিন্তু আপনাদের ওখানে বাজে না বা বন্ধ হয়ে থাকে। আপনারা এটা যদি চালু করে দেন তাহলে কিন্তু আপনাদের এবার থেকে বাজবে। এবার বিষয় হচ্ছে আপনারা তো এটা চালু করে নিয়েছেন তারপরেও হচ্ছে না, তাহলে আপনাদের মোবাইলের মধ্যে দেখবেন সফটওয়্যার আপডেট এসে থাকে, সেই কারণের জন্যও কিন্তু আপনাদের হয়ে থাকে। সফটওয়্যার আপডেট আসলে পরে দেখবেন আপনাদের অনেক রকম সমস্যা থাকে, সেটা কিন্তু ওখানে ঠিক হয় না। তার জন্য আপনি এখানে দেখবেন মাই ফোনস বা আপনাদের ওই সফটওয়্যার আপডেট ওই অপশনে গিয়ে কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নিতে পারবেন। আর আপনাদের যদি এটাও করার পর যদি না ঠিক হয় তাহলে কি করবেন, একবার মোবাইলের পাওয়ার বাটন যেটা রয়েছে এটা পাওয়ার বাটন এখানে চাপ দিন, তারপর এখানে রিস্টার্ট অপশনে ক্লিক করুন, তাহলে দেখবেন আপনাদের যেই সমস্যাটি হচ্ছে ওটা কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলে যদি সমস্যা হয় তাহলে ঠিক করতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।